পুজো স্পেশাল সিরিজের থার্ড এপিসোড নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সপ্তমী স্পেশাল লুক উইথ মিশো প্রোডাক্ট। আর আজকের লুকটার জন্য আমার কাছে রয়েছে টোটাল 3টে প্রোডাক্ট। আমার পছন্দের প্রোডাক্টটা তোমাদের সাথে সবার শেষে শেয়ার করব। আজকে একটা ওয়েস্টার্ন লুক ক্রিয়েট করব, তাই অর্ডার করেছি এই কোশেটটা। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কোশেট পরতে ভীষণ ভালোবাসো, আমি তো ভীষণই ভালোবাসি। সেকেন্ড যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেটা প্রোডাক্টটা তো একদমই ছোট ছিল, কিন্তু পার্সেলটা কতটা বড় দিয়েছে দেখতেই পাচ্ছ। এটা ছিল জুয়েল ব্র্যান্ডের একটা ভীষণই সুন্দর ব্রেসলেট। যে কোনো ধরনের ওয়েস্টার্ন লুকের সাথে এই ব্রেসলেটটা কিন্তু ভীষণ সুন্দর যাবে। প্রোডাক্টগুলোর ডিটেলস বা প্রাইস জানতে হলে প্রোফাইলের নিচে ক্লিক করে লং ভিডিওটা এখনই দেখে নাও। লাস্ট বাট নট দ্য লিস্ট, আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড মাই ফেভারিট প্রোডাক্ট এই ইয়াররিংসটা। অ্যান্ড দিস ইজ মাই সপ্তমী স্পেশাল ফাইনাল লুক। এই লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক তোমরা কমিউনিটি পোস্টে পেয়ে যাবে, আর ডিটেলসের জন্য লং ভিডিওটা চেক করতে পারো।